আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। বাইকার কোর্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা তিনটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। তিনটি প্রোডাক্টই ফুল সিনথেটিক এবং 1200 ml এর ইঞ্জিন অয়েল, 1.2 লিটার, প্রত্যেকটাই 1.2 লিটারের ক্যান। তো আজকে আমরা মূলত কথা বলবো হচ্ছে তিনটে ইঞ্জিন অয়েলের পারফরমেন্স নিয়ে, বা কীরকম কোয়ালিটি এগুলো সেগুলো নিয়ে কথা বলবো। প্রত্যেকটা ইঞ্জিন অয়েলই 10W30 গ্রেডের 1.2 লিটার। রিসেন্টলি মতুলের যে 10W30 ফুল সিনথেটিক 7100 প্রোডাক্টটি, এটি র্যাঙ্ক অন বাংলাদেশ অফিসিয়ালি বাংলাদেশে লঞ্চ করেছে জুলাই মাস থেকে। তো প্রোডাক্টটা বা অগাস্টের শেষের দিকে আমরা প্রোডাক্টটি হাতে পাই। তো আজকে এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা যারা হোন্ডা Spx1 ইউজ করি, তো হোন্ডা Spx1-এর যে জাপানি অটোমোবাইল যে স্ট্যান্ডার্ড একটা গ্রেড আছে, এটা হচ্ছে MA সিরিজের। আর TvsTru4-এর যে স্ট্যান্ডার্ডটা ওটা হচ্ছে MA2, এবং নতুনেরটাও হচ্ছে MA2 সিরিজ। অর্থাৎ হোন্ডা SPX-এর যে ভেরিয়েন্টটা ওটা হচ্ছে MA সিরিজের, অর্থাৎ এটা একটু আগের টেকনোলজি। তো নর্মালি আমরা যারা হোন্ডা সিভিআর বা Tvs4V, অ্যাপাচি 4V ইউজ করে থাকি, 4V বাইকের জন্য আমরা এই অয়েলগুলি ইউজ করে থাকি। তো 4Vর মধ্যে নর্মালি আমরা হচ্ছে Tvsএর যে Tru4 অথবা Spx1 বা Motul এগুলো ইউজ করে থাকি। আর র্যাপসোল যারা ইউজ করি বা সিভিআর, ওরা হচ্ছে হোন্ডা Spx1 অথবা না হয় Motul। আগে মতুলের হচ্ছে কি 1200 ml ছিল না, যার কারণে মানুষ তত একটা ইউজ করতে চাইতো না, সবাই হোন্ডা Spx1টা ইউজ করতো। তো আমাদের ভিডিওটার করার মূল উদ্দেশ্য হচ্ছে মতুলের পাবলিসিটিটা করা, অর্থাৎ মতুলের অথেন্টিক প্রোডাক্ট আপনারা যারা চাচ্ছিলেন, একদম অফিসিয়ালি র্যাঙ্কনের ইম্পোর্ট করা প্রোডাক্ট, সরাসরি মতুলের অফিসিয়াল প্রোডাক্ট। এখন থেকে আমাদের বাইকার গুড শপে আপনারা এই প্রোডাক্টটি কালেক্ট করতে পারবেন, বা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। আর আরেকটি যে সমস্যা, যেটা TvsTru4 নিয়ে অনেকেরই একটা ভ্রান্ত ধারণা থাকে, ধারণাটা হচ্ছে আফটার মার্কেট, অর্থাৎ এই যে এখানে দেখতে পাচ্ছেন Tvsএর যে একটা অফিসিয়াল হলোগ্রাম, Tvs জেনুইন একটা হলোগ্রাম আছে, এখানে দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই হলোগ্রামযুক্ত প্রোডাক্টটি একমাত্র হচ্ছে Tvs বাংলাদেশ অফিসিয়ালি তাদের কাছে ইম্পোর্ট করে থাকে। তো এই প্রোডাক্টটার মূল বৈশিষ্ট্য এবং বাহিরের যে প্রোডাক্টগুলো, মেন হচ্ছে কালার ডিফারেন্স। এই বাহিরের প্রোডাক্টগুলো দেখবেন হচ্ছে একটু শ্যাওলা কালার, আর এটা হচ্ছে কিছুটা হালকা এবং আকাশি কালারের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের মাইলেজ লঞ্জিভিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। যেমনটা হচ্ছে আমরা প্রায় এটা দিয়ে ইজিলি 2000 থেকে 2500 কিলো রাইড করতে পারি। মতুলেরটা দিয়ে 3 থেকে 3500 কিলো, হোন্ডা SPX দিয়েও সেম 2 থেকে 2500 কিলো পর্যন্ত। তো তিনোটার মধ্যে যে ডিফারেন্স, সেটা হচ্ছে মূলত প্রাইসিংয়ে। হোন্ডা Spx1টার এক এক সময় এক এক রেট থাকে, আর Tvs বাংলাদেশের যে Tru4, এবং এটা হচ্ছে মূলত অফিসিয়াল Tru4 এবং আনঅফিসিয়াল Tru4-এর যে ডিফারেন্সটা, আনঅফিসিয়ালগুলো দেখা যায় বেশিরভাগ সময় ডুপ্লিকেট হয়। এটার যে এই যে দেখেন ইঞ্জিনের যে বোতলের যে মুখাটা, এটার যে নিচের যে জ্বালাইগুলা একদম চিকন চিকন ছোট ছোট করে একটা নির্দিষ্ট মাপ অনুযায়ী ফাঁকগুলা থাকে। আর এখানে অবশ্যই একটা হলোগ্রামযুক্ত স্টিকার থাকবে Tvs জেনুইন। তো এখন থেকে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন, তবে এই প্রোডাক্টটি লোকাল যে প্রোডাক্ট ওইটা থেকে প্রাইসটা একটু বেশি। আমাদের বাইকার গুড শপে এটা 1150 টাকা করে পাবেন, বাট 100% অথেন্টিক জেনুইন প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আমরা এখন থেকে বর্তমানে সারা বাংলাদেশে এই প্রোডাক্টটি কুরিয়ার বা আপনারা যেভাবে নিতে চান নিতে পারবেন, অথবা আমাদের শপে এসে সরাসরি নিতে পারবেন, অথবা আপনারা Tvsএর যে শোরুম বা ডিলার তাদের কাছ থেকেও প্রোডাক্টটি কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। আর Spx1-এর যে বৈশিষ্ট্যটা, এটা হচ্ছে মূলত ফুল সিনথেটিক একটা ইঞ্জিন অয়েল, বাট এটাতে একটাই প্রবলেম পাই, সেটা হচ্ছে যে ইঞ্জিনটা একটু ভারী করে ফেলে। অর্থাৎ রেডি পিক আপ বাইকের যে একটা স্মুথ অ্যাক্সিলারেশন, এটা একটু ভারী করে ফেলে, অর্থাৎ ইঞ্জিনটা ভার ভার মনে হয়। প্লাস হচ্ছে Spx1-এ ইঞ্জিনটা একটু মোটামুটি ভালোই হিট হয়, যেটা আবার হচ্ছে Tru4-এ 4Vতে যদি Tru4টা ইউজ করে থাকেন, খুবই স্মুথ থাকে, এবং সাউন্ড, গিয়ার শিফটিং হতে শুরু করে সব কিছু স্মুথ। আর মতুলের ব্যাপারটা হচ্ছে ইঞ্জিনের
পারফরমেন্সটা মানে অনেক অনেক ডেভেলপ করে ফেলে যদি এই ইঞ্জিন অয়েলটা রিফিল করা হয়। ঠিক আছে, এটা ইন্ডিয়ান ভেরিয়েন্টের একটা ইঞ্জিন অয়েল, তারপরও সমস্যা নেই, এটা 100% অফিসিয়াল একটা প্রোডাক্ট। মতুলের পারফরমেন্সের যে ব্যাপারটা সেটা হচ্ছে 2.4 থেকে এটাতে ইনস্ট্যান্ট পিক আপটা আরেকটু বেশি পাওয়া যায়, বাট এটা 2.4 হচ্ছে সামান্য একটু হিটিং ইস্যু থাকে, তবে এটা নতুন অবস্থায়, পরবর্তীতে এটা থাকে না। আর এটা ড্রেনিং পিরিয়ডটা হচ্ছে একটু বেশি, 3 থেকে 3,500 কিলো চোখ বন্ধ করে চালানো যায়, কোনো প্রবলেম নাই। আর এটার মূল যে বৈশিষ্ট্যটা, ইঞ্জিন অয়েলটা ড্রেন দেওয়ার পরও এটা যে একটা চেরি রেড কালার একটা ভাব আছে বা স্ট্রবেরি কালার, সেটা মূলত থেকে যায় যদি আপনার ইঞ্জিন অয়েলটা অথেন্টিক হয়ে থেকে যায়। সো আজকে এই 3টে ইঞ্জিন অয়েল নিয়ে কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে Spx1টা একটু ব্যাকডেটেড প্রোডাক্ট বা হচ্ছে একটু আগের টেকনোলজি, আর পাশাপাশি TvsTru4 এবং মতুলের যে 7100 10W30 1200 ml এগুলো হচ্ছে বর্তমানে আপডেট প্রোডাক্ট। তো আমাদের কাছে এখন থেকে আপনারা তিনটি প্রোডাক্টই পাবেন, তার মধ্যে যে টিভিএসের যে অফিসিয়াল প্রোডাক্টটি, এটাও এখন থেকে আমাদের শপে পাবেন ইনশাল্লাহ। অফিসিয়াল প্রোডাক্টটা অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই অফিসিয়াল প্রোডাক্টটা দাম এত বেশি কেন? আসলে আপনারাই যদি একবার ইউজ করে থাকেন বা সামনাসামনি যদি দুইটা ক্যান ওপেন করে তাদের যে ভিতরের ইঞ্জিন অয়েলটা, এটা যদি ডিফারেন্সটা হাতে নেন, তাহলে আপনারাই বুঝতে পারবেন যে পার্থক্যটা কোন জায়গায়। পার্থক্যটা হচ্ছে কালারে, পার্থক্যটা হচ্ছে ঘনত্বতে, পার্থক্যটা হচ্ছে আরও যেমন কিছু অ্যাডিটিভস থাকে যেটা হচ্ছে খুললে হয়তো বোঝা যায়। আর হচ্ছে সবচেয়ে মূল কথা হচ্ছে আপনি ব্যবহার করলেই বুঝতে পারবেন এটার স্মুথনেস মাশাল্লাহ 2000 কিলো পর্যন্ত খুবই স্মুথ থাকে, হয়তো বা তারপরে যে একটু হয়, বাট 2500 কিলো পর্যন্ত একদম ইজিলি চালাতে পারবেন আপনারা অফিসিয়াল প্রোডাক্টটা দিয়ে। আর মূলত এটা হচ্ছে যে Spx1টার একটা হাইপ সৃষ্টি হয়েছিল যে এটা হচ্ছে মোটামুটি মাইলেজ ভালো দেয়, আসলে এরকম কোনো ইস্যু পাইনি, বরং এটা হিটিং ইস্যু অনেক বেশি হয়, প্লাস হচ্ছে ইঞ্জিনটা ভার করে ফেলে, ভারী ভারী ফিল হয়। তো সেই তুলনায় আমি সাজেস্ট করবো যারা আপনারা 4B ইউজ করতে যাচ্ছেন, 4Bতে যে ইঞ্জিন অয়েলটা ইউজ করতে যাচ্ছেন, আপনারা টিভিএসের অফিসিয়াল প্রোডাক্ট যে TvsTru4 1.2 লিটার অথবা মতুলের ফুল সিনথেটিকটা ইউজ করতে পারেন ভালো পারফরমেন্সের জন্য। ঠিক আছে, 4Bর যে একটা রেডি অ্যাক্সিলারেশন বা রেডি পিক আপ আমরা যাই বলি না কেন, এই দুইটাতে আপনি একদম স্মুথলি পাবেন, যেটা Spx1-এ ফিল করা যায় না। আর এই ভিডিওর শেষে আপনাদের জন্য সারপ্রাইজ থাকছে এটাই যে আপনারা যদি টিভিএস অফিসিয়াল এবং মতুলের যে অফিসিয়াল 1.2 লিটার এই দুইটার যে কোনো একটা প্রোডাক্টই যদি আপনারা ক্রয় করেন, সাথে আপনারা টিভিএসের একটি জেনুইন ইঞ্জিন অয়েল ফিল্টার আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এই অফারটি থাকবে আগামী অক্টোবরের 30 তারিখ পর্যন্ত। যদি এই ভিডিওতে 50,000 ভিউ হয়, তো আমি লটারির মাধ্যমে যে কোনো একজন কাস্টমারকে যারা সর্বোচ্চ কমেন্ট করবে, এই ভিডিওতে যারা সর্বোচ্চ কমেন্ট করবে তাদেরকে আমি একটি TvsTru4 অফিসিয়াল ইঞ্জিন অয়েল মানে পুরস্কার স্বরূপ আমি দিব। যদি এই ভিডিওটা 50,000 ভিউ হয়, সেক্ষেত্রে আমি টিভিএসের যে ইঞ্জিন অয়েলটা অফিসিয়াল, এই যে হলোগ্রাম যুক্ত এই ইঞ্জিন অয়েলটা আমি ফ্রিতে গিফট করব। আর এছাড়াও যদি এই ভিডিও দেখে যদি কেউ এই দুটো ইঞ্জিন অয়েল অর্ডার করে থাকেন, শুধু TvsTru4 এবং মতুল 7100, নট Spx1। Spx1-এ কোনো অফার থাকবে না। TvsTru4 এবং মতুলে একটি ইঞ্জিন অয়েল ফিল্টার ফ্রি থাকবে টিভিএসের, যারা 4B অথবা RT ইউজ করেন। আর বাকিটা হচ্ছে এই অফার অক্টোবরের 30 তারিখ পর্যন্ত চলবে। অক্টোবরের 30 তারিখের পরে এই ভিডিও থেকে যেটা সর্বোচ্চ কমেন্ট অথবা যারা সর্বোচ্চ কমেন্ট করবেন এই ইঞ্জিন অয়েল অথবা শেয়ার করবেন, তাদের মধ্য থেকে লটারির মাধ্যমে আমি যে কোনো একজনকে TvsTru4-এর একটা জেনুইন ইঞ্জিন অয়েল আমি গিফট করব ইনশাল্লাহ। ঠিক আছে, আর এছাড়াও প্রতি অর্ডারে আপনাদের জন্য থাকছে অক্টোবরের 30 তারিখ পর্যন্ত যে কোনো একটা যে কোনো না মানে TvS 4B একটা ইঞ্জিন অয়েল ফিল্টার আমি ফ্রিতে দিয়ে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।